হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর বন্ধুরা দেখো, এখানে রয়েছে অনেক অনেক টয়। আর এই টয়ের পাশে রয়েছে একটা কালেক্টিং বাস্কেট। এই বাস্কেটে সবগুলো ভেহিকেলকে আমি কালেক্ট করে নিয়ে যাব, দেন কিন্তু একটা জায়গায় গিয়ে এক এক ইন্ট্রোডিউস করে বিভিন্ন জায়গায় লুকিয়ে ফেলবো। তো প্রথমে কিন্তু এখান থেকে তুলে নিচ্ছি একটা ডার্ট মোটর বাইককে। এরপরে রয়েছে একটা মোমেন্টাম টয় কার। তো এটাকে রাখার পরে এবার আমি তুলে নিচ্ছি একটা কাভার্ড ভ্যান টয়কে। এর পাশে রয়েছে মেটাল দিয়ে তৈরি করা একটা টয় বাস। ওয়াও গাইস, দেখো একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা বুলডোজার টয়কে রেখে এবার কিন্তু তুলে নিচ্ছি একটা স্পোর্টস মোটর বাইককে। এরপরে রয়েছে একটা বাস ভেহিকেল, রয়েছে একটা পায়ে চালিত বাইসাইকেল, আর এটা হচ্ছে একটা টয় স্কুল বাস। তো বন্ধুরা এটাকে রেখে এরপরে আমি তুলে নিচ্ছি একটা সিটি ক্লিনিং ডাম্প ট্রাককে, যার পাশে রয়েছে একটা ফায়ার স্কুল ভেহিকেল। আর এটাকে রাখার পরে রয়েছে একটা সুপার হিরো ভেহিকেল টয়, একটা টয় রেসিং কার। এরপরে রয়েছে নীল রঙের একটা টয় স্কুল বাস, রয়েছে আরও একটা সিটি ক্লিনিং ডাম্প ট্রাক, আর এটা হচ্ছে একটা আইসক্রিম সেলিং ভ্যান। তো এটাকে রাখার পরে আবারও একটা পপুলার ভেহিকেল, একটা সুপার হিরো কার। আর এই কারটাকে রাখার পরে তুলে নিচ্ছি একটা কনক্রিট মিক্সার ট্রাককে, যার পাশে রয়েছে আরও একটা ট্রাক ভেহিকেল, আর এটা হচ্ছে একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। তো বন্ধুরা এটাকে রাখার পরে এবার তুলে নিয়েছি ট্রেন ভেহিকেলের সামনের দিকের পার্টকে। আর এটাকে রেখে এবার তুলে নিচ্ছি বেশ পাওয়ারফুল একটা টয় কার, একটা ন্যানো সাইজের পুলিশ ভেহিকেল, পুলিশ কার। তো বন্ধুরা এরপরে রয়েছে ফানি মডেলের একটা ট্রেন ট্রাক, রয়েছে একটা এক্সকেভেটর ট্রাক, আর সার ভেহিকেলটা হচ্ছে ফানি মডেলের একটা এয়ার ভেহিকেল। তো বন্ধুরা আমি কিন্তু চলে এসেছি একটা হাইডিং পয়েন্টে। আর এই হাইডিং পয়েন্টে এবার আমি লুকানো ট্রাই করে যাব একটা চমৎকার ট্রাক ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা সিটি ক্লিনিং ডাম্প ট্রাক। এই ডাম্পিং পার্টে বিভিন্ন ধরনের ময়লা ক্যারিং করে নিয়ে যাওয়া হয় শহরের বাইরে একটা ময়লা স্তূপের ধারে। তো এটাকে কিন্তু জাস্ট আমি এই ছোপটার দিকটাতে ছুঁড়ে ফেলে দিলাম। আর এরপরেই এই বাস্কেটে থাকা বেশ ফানি মডেলের একটা ক্রেন ট্রাককে তুলে নিয়েছি, যা রয়েছে বেশ কয়েকটা কালার কম্বিনেশন। চার চাকার মজবুত ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা এই ভেহিকেলটাকেও আমি ঠিক আগের ভেহিকেলটার পাশে ফেলে দিয়ে বাস্কেটটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকটাতে, কারণ সামনের দিকটাতে রয়েছে বেশ কিছু ঝোপঝাড়। আর এই ঝোপঝাড়ের মধ্যে এবার কিন্তু আমি লুকানো ট্রাই করে যাচ্ছি একটা ট্রেন ভেহিকেলের সামনের দিকের পার্টকে, যার নিচের দিকটাতে রয়েছে একটা ব্যাটারি পজিশন, রয়েছে একটা অন অফ সুইচ, আর রয়েছে স্পিকারের একটা অপশন। তো বন্ধুরা এই ভেহিকেলটাকেও আমি এর নিচের দিকটাতে লুকিয়ে ফেলে এবার তুলে নিচ্ছি একটা সুপার হিরো টয় কারকে। আর এটা হচ্ছে একটা পপুলার ভেহিকেল, পপুলার ক্যারেক্টার হালকে টয় কার। আর বন্ধুরা এটা হচ্ছে একটি স্পোর্টস কার, যার গা জুড়ে রয়েছে অনেক অনেক হালকের স্টিকার। তো বন্ধুরা এটাকেও এখানে রেখে আমি কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি অন্য আরেকটা দিকে, কারণ এই দিকটাতে রয়েছে বেশ কিছু কলা গাছ। আর এই কলা গাছের শুকনো পাতার আড়ালে এবার কিন্তু আমি লুকানো ট্রাই করে যাব আমার একটা পছন্দের ভেহিকেল, একটা টয় বাস। যদিও এটা বেশ কনফিউজিং একটা ভেহিকেল। আর কনফিউজিং বলার কারণ এখানে রয়েছে স্কুল বাসের স্টিকার, আর এর সামনের দিকটাতে এবং পিছনের দিকটাতে প্রিন্ট করা রয়েছে পুলিশ লেখা। তার মানে এটা কতটা কনফিউজিং তোমরা আসলে এটাকে দেখে বুঝে ফেলেছো। তো এটাকে রাখার পরে এবার কিন্তু তুলে নিচ্ছি একটা কনস্ট্রাকশন টয় মেশিন, একটা বুলডোজার টয়। আর এই বুলডোজার টয়টাকে দেখতে অনেকটা রিয়েলিস্টিক বুলডোজারের মতোই মনে হয়। তো বন্ধুরা এই দুইটা ভেহিকেলকে এবার কিন্তু আমি এই শুকনো কলা পাতাগুলোকে দিয়ে ঢেকে দিলাম। আর এরপরে বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি সামনের দিকটাতে। আর এই সামনের দিকটাতে এবার আমি লুকানো ট্রাই করে যাব বেশ ফানি মডেলের, বেশ কুল কালারের একটা এয়ার ভেহিকেল টয়কে। আর এটা হচ্ছে একটা ডলফিন শেপের এয়ারপ্লেন, যার গায়ে রয়েছে ডলফিনের অনেক অনেক স্টিকার। তো বন্ধুরা এই ডলফিন শেপের এয়ার ভেহিকেলটাকে আমি কিন্তু এই সবুজ ঝোপঝাড়ের মধ্যে লুকানো ট্রাই করে যাচ্ছি। আর লুকানোর পরে এবার তুলে নিয়েছি একটা আইসক্রিম সেলিং ভ্যানকে। এই আইসক্রিম সেলিং ভ্যানে রয়েছে বেশ কিছু কোন আইসক্রিমের সাইন, রয়েছে বেশ কিছু কোন আইসক্রিমের স্টিকার। একেবারে রিয়েলিস্টিক দেখতে এই আইসক্রিম সেলিং ভ্যানে বিভিন্ন মজাদার আইসক্রিম মেক করে বিভিন্ন জায়গায় সেল করা হয়ে থাকে। তো বন্ধুরা এটাকেও এখানে লুকিয়ে ফেলে আমি কিন্তু বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি একটা বাড়ির
গেটের দিকে, কারণ এখানে রয়েছে বেশ কিছু শুকনো আবর্জনা। এর মধ্যে এবার কিন্তু আমি লুকানো ট্রাই করে যাব আমার বেশ কয়েকটা ভেহিকেল। এর মধ্যে রয়েছে একটা ন্যানো সাইজের পুলিশ কার, যার উপরে রয়েছে লাল নীল সাইরেন বাতি। আর বন্ধুরা, এই ভেহিকেলটার ডোরগুলো কিন্তু ওপেন করা যাচ্ছে, তার মানে এটা একটা ভালো মানের প্রোডাক্ট। তো এটাকে এখানে রেখে এবার কিন্তু বাস্কেটে থাকা একটা ট্র্যাক ভেহিকেল, একটা কালারফুল এক্সকেভেটর ট্র্যাককে তুলে নিয়েছি। আর এটার গায়ে রয়েছে অনেক অনেক স্টিকার। তো বন্ধুরা, এই দুটো ভেহিকেলকে আমি কিন্তু লুকানো ট্রাই করে যাব এই আবর্জনাগুলোর মধ্যে। আর খুব সহজে এখানে রেখে আমি কিন্তু এই বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি আর দেখবো কোথায় কি ভেহিকেল লুকানো যায়। গাইস, এরপরে বাস্কেটে থাকা একটা স্পোর্টস মোটর বাইককে তুলে নিয়েছি, যার সাথে রয়েছে একটা রাইডার। একেবারে রিয়েলিস্টিক একটা ভাইব রয়েছে এই সবুজ রঙের স্পোর্টস বাইকের মাঝে। তো এটাকে এখানে ফেলে দিয়ে বাস্কেটে থাকা একটা মোমেন্টাম টয় কারকে তুলে নিয়েছি, যা রয়েছে ব্লু এবং পিঙ্কের কম্বিনেশন। আর বন্ধুরা দেখো, একেবারে লাইট ওয়েটের এই ভেহিকেলটার গায়েও রয়েছে অনেক অনেক স্টিকার। তো বন্ধুরা, এই দুইটা ভেহিকেলকে রেখে এখানে থাকা পরিত্যক্ত বেশ কিছু আবর্জনা দিয়ে ঢেকে দিলাম। আর এরপরে এর পাশে থাকা শুকনো আবর্জনার মধ্যে এবার আমি লুকানো ট্রাই করে যাব একটা সিটি ক্লিনিং ডাম্প ট্রাককে। এই ডাম্পিং পার্টে বিভিন্ন ধরনের ময়লা ক্যারিং করে নিয়ে যাওয়া হয় শহরের বাইরে একটা ময়লা স্তূপের ধারে। তো এটাকে এখানে রেখে এবার তুলে নিচ্ছি একটা কনক্রিট মিক্সার ট্রাককে, যার মিক্সিং ট্যাঙ্কে কনক্রিটগুলোকে মিক্সিং করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই দুটো ভেহিকেলকে এই শুকনো আবর্জনাগুলোকে দিয়ে ঢেকে দিয়ে এবার কিন্তু চলে যাচ্ছি সামনের দিকটাতে। আর আবারও দেখে ফেলেছি বেশ কিছু শুকনো আবর্জনা। এর মধ্যে এবার কিন্তু আমি লুকানো ট্রাই করে যাব আমার আজকের ভিডিওর সবচেয়ে বড় সাইজের একটা ভেহিকেল, একটা ডার্ট মোটর বাইককে। আর এই ডার্ট বাইক পাহাড়ি রাস্তা এবং ভাঙাচুরো রাস্তায় খুব সহজে মুভ করতে পারে। আর বন্ধুরা দেখে নাও এর কালারফুল দুইটা হুইলকে, দেখে নাও এর টোটাল বিল্ড কোয়ালিটিকে। তো এটাকে রেখে এবার কিন্তু বাস্কেট থেকে তুলে নিয়েছি একটা স্পাইডারম্যান রেসিং কারকে। আর এই রেসিং কারের চাকাগুলোর সাথে কিন্তু রাবারের একটা গ্রিপ দেওয়ার চেষ্টা। তো এই দুইটা ভেহিকেলকে এবার কিন্তু আমি লুকিয়ে ফেলবো এই শুকনো আবর্জনাগুলোকে দিয়ে। আর বন্ধুরা, লুকানোর পরে শেষ কয়েকটা ভেহিকেলকে নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে, কারণ এই দিকটাতে রয়েছে আরও কিছু আবর্জনা। আর এই আবর্জনার মধ্যে এবার কিন্তু লুকানো ট্রাই করে যাব একটা ট্র্যাক ভেহিকেল, একটা চমৎকার দেখতে ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। এই ট্যাঙ্কে কিন্তু ওয়েল এবং ওয়াটারগুলোকে ক্যারিং করা হয়ে থাকে। তো এটাকে রাখার পরে এবার তুলে নিচ্ছি একটা পায়ে চালিত বাইসাইকেল টয়কে। আর এই বাইসাইকেলের সাথে রয়েছে একটা রাইডার, রয়েছে চলমান দুইটা হুইল, আর রয়েছে ব্যালেন্সিং দুইটা হুইল। তো বন্ধুরা, এই অরেঞ্জ কালারের দুইটা ভেহিকেলকে আমি কিন্তু খুব সহজে লুকিয়ে ফেললাম। আর এরপরে বাস্কেটে থাকা চমৎকার দেখতে একটা স্কুল বাস। এই বাসের মধ্যে কিন্তু বাচ্চারা চড়ে চলে যায় স্কুলে, যার গায়ে রয়েছে চমৎকার কিছু গ্রাফিক্স ডিজাইন। আর এই ভেহিকেলটার নিচের দিকটাতে রয়েছে একটা ব্যাটারি পজিশন। এর মধ্যে ব্যাটারি পুশ করে এই সুইচটাকে অন করে দিলেই চমৎকার দেখতে এই স্কুল বাসটা চলতে শুরু করে দেয়। তো এটাকে জাস্ট আমি এখানে ফেলে দিয়ে বাস্কেটে থাকা মেটালের একটা টয় ট্যুর বাসকে তুলে নিয়েছি। আর এটা দেখতে অনেকটা লাক্সারিয়াস মনে হচ্ছে। তো এটাকে জাস্ট আমি এই দিকটাতে ছুঁড়ে ফেলে দিলাম আর বাস্কেটটাকে নিয়ে চলে যাচ্ছি এই দিকটাতে। আর এই দিকটাতে রয়েছে বেশ কিছু ঝোপঝাড়, যার মধ্যে এবার আমি লুকিয়ে ফেলবো আমার শেষ তিনটা ভেহিকেল। আর এই শেষ তিন ভেহিকেলের মধ্যে রয়েছে একটা কাভার্ড ভ্যান। এই কাভার্ড ভ্যানে বিভিন্ন মালামাল বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এটাকে রেখে এবার তুলে নিচ্ছি আরও একটা টয় স্কুল বাসকে, একেবারে মিনি সাইজের মেটাল দিয়ে তৈরি করা টয় স্কুল বাস। তো এটাকেও আমি জাস্ট ছুঁড়ে ফেলে দিলাম। আর এরপরে তুলে নিয়েছি আজকে শেষ একটা ভেহিকেল, একটা ফায়ার রেস্কিউ অ্যাম্বুলেন্স। এর মধ্যে আগুনে পোড়া পেশেন্টকে ক্যারিং করে নিয়ে যাওয়া হয় হাসপাতালের দিকে। তো এটাকে এখানে ফেলে দিচ্ছি আর ফেলে দিচ্ছি আমার কালেক্টিং বাস্কেটকে। তো বন্ধুরা, অলরেডি দেখিয়ে নিয়েছো এই পয়েন্টে আমি একের পর এক ভেহিকেলকে ইন্ট্রোডিউস করে বিভিন্ন জায়গায় লুকিয়ে ফেলেছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।